আসসালামু আলাইকুম। আমি আজকাল লাইফস্টাইল থেকে বলছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। বছরের শেষ প্রান্তে এসে আমরা দাঁড়িয়েছি। 2020 সাল শেষ হয়ে গেল, শেষ প্রান্তে আমরা শুরু করবো আগামী বছর ইনশাআল্লাহ। নতুন বছর চলে আসছে 2021। এই 2021 আমাদের সবার জীবনে আনন্দ, হাসি সব কিছু ফিরে আসুক, সুস্থ জীবন ফিরে আসুক, এই কামনা করছি। আজকে আমরা এখানে আসছি বছরের শেষ, এই জন্য আমরা আসছি এখানে হালাল লাইভ চিকেন স্থাপন করার জন্য। সন্ধ্যা আমাদের একটা ছোটোখাটো পার্টি আছে। সেই ছোটোখাটো মানে আমাদের বাসার যারা আছে তারা বাইরে কেউ নেই। যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন জমজম পোলট্রি কর্পোরেশন, এখানে লাইভ চিকেন পাওয়া যায়। সেই উদ্দেশ্যে আসা মূলত। এখানে খুব সুন্দর লাইভ চিকেন পাওয়া যায়। এখানে অনেক কিছু পাওয়া যায়, হাঁস, ডাক, এভরিথিং, সব কিছু পাওয়া যায়। তো চলুন বন্ধুরা, আপনাদের সবার সাথে শেয়ার করি আজকে আমাদের এই লাইভ চিকেন প্রজেক্টটা। ওকে, বন্ধুরা আমরা ধীরে ধীরে আমাদের এই লাইভ চিকেন স্টোরে ঢুকছি। এখানে প্রথমে দেখা যাচ্ছে হাঁস আছে, বিভিন্ন হাঁস। এখানে হাঁস, তার সাথে বড় বড় হাঁস, এই যে হাঁস দিচ্ছি সব হাঁস। এখানে লাইভ চিকেন মুরগি। এখানে সাদা, এখানে লাল, সাদা। এখানে বন্ধুরা আমরা ওই যে লাইভ চিকেন অর্ডার দিয়েছি, ওখানে কিছুক্ষণ সময় লাগবে, 10-15 মিনিট সময় লাগবে। তো এই ফাঁকে আমরা একটু শপিং করে আসি। আমাদের ঘরের যে ছোট্ট একটি সদস্য আছে, তার নাম লকি, সে আমাদের পোষা বিড়াল। তার জন্য কিছু টয় কিনতে যাব। তো এই সুযোগে টয়গুলো কিনে নিয়ে আসি, তারপরে আমরা পিক আপ করে আবার তোমাদের সাথে শেয়ার করব আমাদের লক্ষ্মী কীভাবে টয়গুলি দিয়ে খেলা করে। ওকে, Make some part no. নিচে নামাই দিই, Nisa Bilala. Nasıl da? Hani. Palash. Sandal. You gonna stop playing with that shit in like 2 days. তোমরা সবাই কথা বলতেছস?